এটা আমাদের ছোট্ট আমলকি। আজকে আমলকির জন্মদিন। সুন্দর করে ডাব চিংড়ি সাজিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা খাবার খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। ও আমলকি একদম বলছে আমি আজকে পায়েসটা খাবো, পায়েসটা খেয়ে আজকে দেখবো। বাহ বাবা কী সুন্দর খেতে, বলে বোঝানো যাবে না। চাটছে পায়েসটাকে, ভালোভাবে করে যাচ্ছে আমলকি। আবার পরের খাবারটার দিকে ও যেন রানীর মধ্যে বসে আছে। ও পুরো রানী একদম, সুন্দরভাবে ফুলগুলোকে গুছিয়ে দিচ্ছে আমলকি। আবার খাচ্ছে পায়েস, অসাধারণ। হাঁ করে দেখাচ্ছে যে দেখো ছবিটা তোলো তোলো তোলো, আমার ছবিটা তোলো, খুব সুন্দর খাবার, দারুণ দারুণ অসাধারণ। এবারে ভাতটার দিকে নজর দিয়েছে, অল্প একটু ভাত ভেঙে নিয়ে আবার খাচ্ছে। ও পেশাদের ভাগ হবে না। এবারে সন্ধ্যেবেলা হয়ে গেছে, সন্ধ্যেবেলায় লেজ নিয়ে বসেছে। লেজের প্যাকেটে সবার অগোচরে, সবাই যখন অন্য কিছু নিয়ে ব্যস্ত, চুপি চুপি খেয়ে নিচ্ছে সমস্ত লেজগুলোকে। এবার অন্যদিকে তাকিয়ে তাকিয়ে মন জিনিসের কেক খাচ্ছে। খাচ্ছে কেক খেয়ে বলবে কেমন হয়েছে, পুরো প্রিন্সেস লাগছে আমলকিকে। সবার অগোচরে, সবাই যখন অন্য কিছু নিয়ে ব্যস্ত, ও টুকটুক করে কেকটা ঠিক খেয়েই চলেছে। সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। আমলকি খাবারই সবাই পেয়ে গেছে। আমলকি কাউকে বলবে না, আমাকে বলেছে চুপি চুপি বলবে কেমন হয়েছে খাবারটা।